হাঁচি দেওয়া একটি ন্যাচারাল হ্যাবিট, যার উপরে আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। এটি যে কোনো জায়গায় যে কোনো সময় আসতে পারে। গবেষণায় দেখা যাচ্ছে হাঁচি দেওয়া আমাদের শরীরের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন আমরা হাঁচি দিই, নাকের ভেতরে থাকা বিভিন্ন ক্ষতিকর জীবাণু এবং ধুলোবালি নাকের বাইরে বেরিয়ে আসে। কিন্তু অনেকে আছে হাঁচি দেওয়ার সময় মুখে হাত দিয়ে নেয়, এতে এই ক্ষতিকর জীবাণু আমাদের হাতে লেগে যায়। সেই হাত দিয়ে পরে আমরা খাবার খাই এবং কারোর সাথে হ্যান্ডশেক করি। বন্ধুরা, এটা কিন্তু মোটেও ভালো কাজ নয়। হাঁচি দেওয়ার সময় আপনি হাত ব্যবহার না করে হাতের কনুইটিকে ব্যবহার করুন।